Hello, my lovely viewers. Assalamu alaikum. Welcome back to my channel. আমি বনশ্রী থেকে আজ বুধবার হাটের দিন, তাই মেড়া দিয়া হাটে গিয়েছিলাম। তো আমার যাওয়ার পথে আর আসার পথে কিছু যাত্রাপথ ভিডিও করেছি, এগুলো মেড়া দিয়া হাটের যে ফল বিক্রি হয় সেগুলো। তো যাত্রাপথ দেখতে দেখতে আমি কবিতা আবৃত্তি করছি। প্রথম কবিতাটি হচ্ছে বনলতা সেন, জীবনানন্দ দাশের। বনলতা সেন, জীবনানন্দ দাস। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিদিশার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুর্লভ দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখে তার সামন্তীর কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনির দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনে শেষে শিশিরের শব্দের মতন সন্ধে আসে ডানার রৌদ্রের পথ গন্ধ মুছে কোনো চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গাছের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে ফিরে সব নদী ফুরায়ে, জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আমার দ্বিতীয় কবিতাতেই হচ্ছে জসীমউদ্দিনের নিমন্ত্রণ কবিতা। নিমন্ত্রণ, জসীমউদ্দিন। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানে রহি আছে ভরি, মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তারে মাজিয়া থেকে বা কাকের চক্ষু নিয়া, ঘাটের কিনারে আছে বাধা তরি পাড়ের খবর টানাটানি করি, বিনা সুতা মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনেছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরি কলা ঘন যেন ঘিরিয়া রয়েছে তার, সরু পথখানি সুতোয় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধর খানিরে মেজে লয় নিরালাতে, তেলাকোচা লইয়া গলায় পড়িয়া মেঠো ফুল নিয় আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনু পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি, মাঠের যতনা রাখাল ডাকিয়া তা তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি মারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেথায় মটর লতার সনে, শিম আর শিন হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে,
তুমি যদি যাও সেসব কুড়ায়ে, নাড়ার আগুনে পোড়ায় পোড়ায়ে, খাবো আর যত গেও চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তারা বিলাইবে দুইজনে। তুমি যদি যাও শামুক কুড়ায়ে খুব খুব বড় বড় করে, একটি একটি গাঁথিয়া মালা যা দেখিনু কাহারও করে, কাহারে দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও, মালাটি তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্ট ছেলেরিয়া নিতে পারে জোর করে। সন্ধে হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায় মতলব কিছু আটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলো আনে ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া, এত ঘুম পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালিকে মটরের শাক এনে দেব বহু তাই। খুব ভোর করে উঠিতে হইবে সূর্য উঠারও আগে, কাহারও কবি না দেখিস পায়ে শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাত ভরে ডান কিনে মাছ কিল বিল করে, কাদার বাঁধন গাঁথি মাঝে মাঝে জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরে এক রাশ কাদা আর এক রাশ মাছ, কাপড়ে জড়াইয়া ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ। ওরে মুখ পোড়া ওরে বাদর, গালি ভরা মার অমনি আদর, কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পা, যাবি যদি ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ, যাবি যদি ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে, ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল ঘুমায়েছে হায়, আজকে সেসব সরায় সরায় খুঁজিয়া লইব তাই, যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে, তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকায় থাকিস খুঁজে যেন কেহ না পায় কোনোই বলে, মেঠো কোন কুলায় কুল কুড়াইয়া যে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধে হলে, সারা গাও আমি খুঁজিয়া ফিরব তোরে নাম বলে বলে। আমার সর্বশেষ কবিতা হচ্ছে পাঞ্জিরি, লিখেছেন ফরুক আহমেদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জিরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেথায় এখনো উঠিনি জেগে, তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জিরি, দীঘল রাতের শান্ত সফর শেষে কোন দরিয়ায় কালো দিগন্তে আমরা পড়েছি এসে, একই ঘনশিয়া জিন্দেগির পা তোলে মাসিয়া ব্যথিত দিলের তুফান শান্ত খাপ, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যাবে জীবনের জয় ভেরি, তুলি মাছ তুলে আমি দাঁড় টানি তুলে, সমুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে, নিরাশার ছবি এঁকে পথ হারায় এই দরিয়া সতর ঘুরে, চলেছি কোথায় কোন সীমাহীন দূরে, তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকি রাতের ম্লান জুম্মা থেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, শুধু গাফলতি এক খেয়ালের ভুলে, দরিয়া অথই শান্তি নিয়াছে তুলে, আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী, মোদের খেলায় ধুলায় পড়ি কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী, সওদাগরের দল মাঝে মোড়ে উঠে আছে আজহারি, ঘরে বসে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি,
ও কি বাতাসের হাহাকার, ও কি বে এ নাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মা মজলুমের, ও কি ক্ষুধাতোর পাজরার বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি, ও গো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি, দেখো চে দেখ সূর্য উঠার কত দেরি কত দেরি। হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আমার কবিতা আবৃত্তি শুনলেন। তো এই হচ্ছে মেরা দিয়া হাট